আওলা সার আর দ্বারে কাছে কেউ নাই, সব দিক থেকে নৈরাশ হইয়া যখন আমার বান্দা আমার দরবারি ফিরিয়া আসছে, ও নবী মূসা মান জানি মান তাগাররাবা ইলাইয়া তালাক তাইতাহু মিন বাইন, जब कोई बंदा बंदी मेरी तरफ आता है शिकस्ता दिल आता है टूटा हुआ दिल आता है, जब घबरा कर चारी तरफ मायूसी का समंदर दिखता है, आसमान उस पर टूट सा नजर आता है, जमीन उस पर तंग हो जाता है, चारी तरफ के दरवाजे जब उस पर बंद हो जाता है, मेरी दरवाजा को भी बंद नहीं होता, सबाई जखन दरजा बंद करे आमार दरजा तखनो खोला, आमी मौला दरजा बंद करते जानी ना, आमी तौबा करने वाला बंदा बंदी रे खाली हाथे फिराइते पारी ना, सबाई बोलुन सुबहानाल्लाह। अल्लाह पाक रब्बुल आलमीन आरो बोलेन, ए नबी मूसा आरो जानिए राखो, ও তো তঙ্গি দেলওয়ালা ছিল, ছোট দেলওয়ালা, শুধু নিজের জন্য ক্ষমা চাইছে, ওর ক্ষমা চাওয়ার পদ্ধতিটা আমার কাছে এত ভালো লাগছে, ওর কান্নাকাটি আমি মাওলার আরশটারে এমন গরম বানাইয়া বানাইছে, ওই মুহূর্তে যদি একবারও বলতো আল্লাহ দুনিয়ার সবাইরেও মাফ করিয়া দাও, আমি মাওলার দুনিয়ার সবাইকে ওই মুহূর্তে মাফ না করিয়া পারতাম না। طالب عاشق بچارا نرا صد بجائے بزرگی کی نہیں ہم کو ضرورت غلام اپنا بنا لے آئے خدایا نہ امریکہ نہ لندن سے الفا हमें मस्ते मदीना कर खुदाया मबुद्र रखो दिवे गुनागर गोलाम गोलाम बच्चा गोलाम बंदी सदा गोलाम मबुद्र तो सब गोलाम तुम्हें तो मालिक मालिक जदि गोलाम के तरइया दे कथाय जब और तो कोनो मालिक नाई তো কোন মাওলানা গোলামদেরকে তুমি মাফ করিয়া দাও, আল্লাহ আজকে মাহফিলকে হেদায়েতের জন্য কবুল করিয়া নাও, এখান থেকে একজনকে খালি হাতে ফিরাইয়া দিও না, প্রত্যেককে তোমার অলির দপ্তরে নাম লেখাইয়া দাও, মাহবুদরে বিশেষ করে যতদিন জিন্দা রাখো ইসলামের উপরই জিন্দা রাখিও, যখন মৌয়াতের বিছানায় পেটখানা ভাসাইয়া দেব, আজরাইল যখন দরওয়াজায় হাজি, ইমানের সাথে মৌয়া দিও রে মালি, তোমার গোলাম হিসাবে কবুল করিয়া লইও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাহি আজমাইন আরহামনা মাআহুম। السلام على المرسلين الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله وبركاته आवाज বেশি গুম গুম করতেছে, কমাইয়া দেন, আর কমান স্পিকারও কমান মাইকও কমান, পানি দিতে পানি। আলহামদুলিল্লাহ الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم মহাপাত সাথে দর্শিয়ে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিইনা صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم محمد حامد حمد خدا بس محمد حامد حمد خدا بس خدا مدى محمد ترحم يا نبي الله ترحم ناخر رحمة للعالمين زي محروما چراغا في النشيني زكاك ايلا لأي سيرا ببرخيس زخق ایلا لئے سیرا ببرخیز چنرغز خواب چندز خواب برخیز برو آور سرز برده یمانی کروے تست صبح زندگانی اعوذ باللہ من الشیطان الرجیم بسم اللہ الرحمن الرحیم فریق فی الجنة وفريق في السعير وقال الله عز وجل في آية الأخرى هو الذي بعث في الأمين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم
ونحن على ذلك لمن الشاهدين والشاكرين ربنا تقبل منا ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا وتب علينا يا أنت التواب الرحيم صدر اجلاس محترم معزز وجيب الاحترام حضرت علماء کرام مربیان اعظام طالب علم আমার মুরব্বিয়ানে কেরাম পর্দার আড়ালে মা ও বোনেরা আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কিছু সময়ের জন্য হলেও দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে রেহাই দিয়ে কোরআন এবং হাদিসের মজলিস জিকিরের মজলিসে আসার মতো এবং বসার মতো তৌফিক দান করেছেন, এই জন্য সবাই শুকরিয়া দেন একবার বলি আলহামদুলিল্লাহ। এই মজলিসটা অনেক দামি একটা মজলিস, কথা ঠিক না? কাদের জন্য দামি? যারা মোমেন, যারা মোমেন না তাদের জন্য এই মজলিসের কোনো মূল্য নাই। কারণ ইমান ছাড়া আমলের কোনো মূল্য নাই, কথা ঠিক না? মোমেন ছাড়াও জিকিরের মজলিসের কোনো মূল্য নাই। বিশেষ করে যারা এখানে ইমানদার আছেন, আল্লাহ পাক আমাদেরকে এখানে আসার তৌফিক দান করেছেন, এর শুক্রিয়া কেয়ামত পর্যন্ত আদায় করলেও শেষ হইতে পারে না। আর যারা বেঈমান নাফরমান আছেন, দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহফিলকে মজলিসকে উসিলা করে খাঁটি মমন মোমেন হয়ে আল্লাহর খাঁটি প্রিয় বান্দা বান্দি হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক। আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আসলে দুঃখ এবং আফসোসের বিষয়, ভাই বাইরের আওয়াজ আরও কমান, তিন চারটে আওয়াজ আমার কানের মধ্যে আসতেছে, আমি কিছু বুঝতেছি না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছিলেন কাফের মশরেক বেঈমান নাফরমানদেরকে দাওয়াত দিয়া আল্লাহর পথ ভোলা বান্দাদেরকে বান্দাবান্দিদেরকে আল্লাহর পথে নিয়ে আসা, বেঈমানদেরকে দাওয়াত দিয়া ইমানদার বানানো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মিশন নিয়ে এই দুনিয়াতে আসছিলেন। কিন্তু আফসোস এবং পরিতাপের বিষয়, বর্তমান জমানা এমনই একটা অবস্থা, যারা আমরা অনেকে মুসলমান পরিচয়ে দুনিয়ার মধ্যে বসবাস করতেছি, মুসলমানের সন্তান, এদের ঈমান এবং আমলের যে অবস্থা, এই মুসলমানের সন্তানদেরকে দাওয়াত দিতে দিতেই বুঝাইতে বুঝাইতেই অবস্থা মানে সময় শেষ, কাফের মুশরিকদের কাছে যাওয়ার আর সুযোগ আমাদের হয় না, কথা ঠিক না? দেখেন মুসলমানের সন্তান দাবি করে আমি মুসলমান, কিন্তু কাজে কর্মে আদর্শ বাস্তবায়ন করার চেষ্টা করে ইহুদি খ্রিস্টানের। আচ্ছা বলেন তো, নি কেমন মুসলমান? মুসলমানের সন্তান হইলে কি মুসলমান হয়? নূহ আলাইহিস সালামের ছেলে কেনান, নবীর ছেলে, কার ছেলে? মুখস্থ করেন, কার ছেলে? কোনো পীরের ছেলে না,
কোনো মুফতি মহাদ্দাসের ছেলে না, খোদ নবীর ছেলে। বাবা ছিল নবী, ছেলে ছিল কাফের। মুসলমান হইতে পারে না? আমরা তো অনেকে মনে করি মুসলমানের ঘরে জন্ম হয়েছি, আমার নাম ইসলামুল হক, আমি কাগজপত্রে লিখি আমার ধর্ম ইসলাম। এই ইসলামুল হক নাম রাখলে আর কাগজপত্রে মুসলমান লেখলে কি মুসলমান হওয়া যায়? মুসলমান কাকে বলে? এক আল্লাহর ওলি সংক্ষিপ্ত উদাহরণ দিয়ে বলছেন, মুসলমানি বুয়াদ গর্দন নেহাদন এনানে খুদ বাদাস্তে খাজাদাদন। মুসলমানি হলো গর্দনকে ঝুঁকাইয়া দেওয়া, আল্লাহ এবং আল্লাহর রসুলের হাতে কমপ্লিটভাবে স্যালেন্ডার হইয়া যাওয়া। আমার কোনো বুদ্ধি নাই, আমার কোনো যুক্তি নাই, আমার কোনো দল নাই, আমার কোনো নেতা নাই, আমার কোনো আদর্শ নাই। আল্লাহ এবং আল্লাহর রসুল যেইভাবে চলতে বলছেন, যেই আদর্শ মানতে বলছেন, ওই আদর্শ অনুযায়ী ওই নীতি অনুযায়ী চলার নাম হইল মুসলমান। নাম দিছি ইসলামুল হক। কাজে কর্মে যারা সুদকে প্রতিষ্ঠিত করতে চায়, যারা প্রোস্কোয়ার্টারের লাইসেন্স দেয়, জেনার পারমিশন দেয়, মদ খাওয়ার পারমিশন দেয়, তাদের আদর্শ বাস্তবায়নের চেষ্টা করি। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আপনার নাম ইসলামুল হক হইতে পারে, আমি আপনি বড় শাইখুল হাদিস মুফতি মহাদ্দেস হইতে পারেন, জবানার পীর হইতে পারেন, কিন্তু কুফুরি আদর্শ বাস্তবায়নের জন্য চেষ্টা করলে আপনার ইমান থাকতে পারে না। আপনি মুসলমান না, আপনি মোমেন না, আপনি একজন কাফের। যদি বুঝিয়া শুনিয়া ছোট্ট একটা ইসলাম বিরোধী কাজকেও প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করে, তার ইমান থাকতে পারে না। এখানে আর একটা মাসআলা জেনে রাখা দরকার, আমল না করলে ফাসেক, আমল না করলে কি? যেমন অনেকে নামাজ পড়ে না, রোজা অনেক সময় ঠিক মতো রাখে না, টুপির আমল করে না, ভাইরা এই লোকটা কাফের না, এই লোকটা কি? গুনাগার। যদি আল্লাহ পাকের কাছে তওবার মতো তওবা করতে পারে, হয়তো আল্লাহ তাকে মাফ করিয়া দিতে পারেন। আর যদি গুনাহ না মাফ না করিয়া কবরে যায়, তাহলে গুনাহ অনুযায়ী শাস্তি ভোগ করার পরে একদিন না একদিন মাওলার জান্নাতে যাওয়ার আশা আছে, কারণ ও গুনাগার মোমেন, ও কাফের না। কথা বুঝতে পারছেন? আর খোদা না খাস্তা নামাজ পড়ে না, কিন্তু নামাজ যারা পড়ে তাদেরকেও দেখতে পারে না। নামাজ প্রতিষ্ঠিত যারা করতে চায় তাদের বিরোধিতা করে, যারা পর্দা প্রতিষ্ঠিত করতে চায় তাদের বিরোধিতা করে, যারা সুদ সমাজ থেকে উঠাইয়া দিতে চায় তাদের বিরোধিতা করে, যারা টুপির আমল করে তাদের বিরোধিতা করে, টুপিকে ঘৃণা করে, মেসোয়াককে পছন্দ করে না, লম্বা জামা সুন্নতি আদর্শকে পছন্দ করে না, বিরোধিতা করে, এই লোকটা কি? জোরে কন। ফতুয়া কিন্তু আপনারা দেখছেন, আমি দেই নাই, বুঝতে শুনে দিয়েছেন তো, ওলামা কেন এই জায়গায় আছেন, কি ফতুয়া ঠিক আছে? ভাইরা বিরোধিতা করলে কাফের, আর আমল না করলে কি? জোরে কন। বর্তমানে এই যে একটা ভাস্কর্য এবং আবার আপনার মূর্তি নিয়ে যে একটা বিতর্ক চলতেছে, সমস্ত ওলামা একরাম, সমস্ত হক্কানি ওলামা একরাম এই কথার উপর একমত হয়েছেন যে যে কোনো জীব জানোয়ারের ছবি অঙ্কন করা বলেন, তার প্রক্রিয়া কৃতি বানানো বলেন, পাথর কেটে বানান, মাটি দিয়ে বানান, গাছ দিয়ে বানান, যা দিয়েই বানান, এইটা শরিয়াত কঠোরভাবে নিষেধ করছে, এটা একটা হারাম কাজ। যদি কোনো মুসলমানের সন্তান করে হারাম কবিরা গুনাহ হবে, তাতে কোনো সন্দেহ নেই, আছে না? জোরে কোন না। আর খোদা না খাস্তা এই আদর্শকে না মানিয়া যদি মূর্তি প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করে, মূর্তিকে আদর্শ হিসেবে এইটাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করে, তাহলে তার ইমান থাকতে পারে না। কাজে আমি সবাইকে উদ্যোক্তা আহ্বান করব,
গুনার কাজ করতে চান করেন, কিন্তু ফতুয়া দিয়েন না। আমাদের দেশে তো অনেক গুনার কাজই হয়, হয় না? মদের লাইসেন্স আছে, জেনার লাইসেন্স আছে, বেপর্দার লাইসেন্স আছে, সমকামিতার লাইসেন্স আছে, কথা ঠিক না? আপোষে মিল্লে মিশা জেনা করলে তার কোনো বিচারের আইন এই বাংলাদেশে নাই, কিন্তু 18 বছর হওয়ার আগে বিয়ে দিলে তার বিচারের আইন আছে, কি কথা ঠিক না? কিন্তু 14 বছরের ছেলে আর মেয়েরা ক্লাস ফাঁকি দিয়ে পার্কে দিয়া যে পার্কে গিয়া যে কাজ করতেছে, এতে কোনো দোষ নাই। 14 বছরের মেয়েরা পুরুষ কোয়ার্টারে গিয়া দেহ ব্যবসা করতেছে, এতে কোনো দোষ নাই। কিন্তু 18 বছর হওয়ার আগে যদি করে বিয়ে দেন, যে বিয়ে দেবে তারও জেল, যে বিয়ে পড়াইবে তারও জেল, যে সাক্ষী দেবে তারও জেল, কি কথা ঠিক না? এরকম অনেক কুফুরি আইন আছে, অনেক শরিয়াত বিরোধী আইন আমাদের দেশে আছে। করতেছেন আপনি গুনাগার, কিন্তু খোদা না খাস্তা, যদি এটাকে গুনা মনে না করেন, এইটাকেই যদি আদর্শ মনে করেন যে জেনা করা এটা বৈধ, ওলামায়ে কেরাম ফতুয়া দেয় এটা এই ফতুয়াটা অবৈধ, ফতুয়াটা ঠিক না, নাউজুবিল্লাহ, কোন দেহ ব্যবসা করা পতিতালয়ের পারমিশন দাও এটা বৈধ, ওলামায়ে কেরাম বিরোধিতা করে এইটা ঠিক না, তাহলে মনে রাখবেন আপনি ইমাম সাহেব হতে পারেন, মুফতি সাহেব হতে পারেন, আপনি নামাজ পড়তে পড়তে কপালে দাগ পড়াইতে পারেন, আপনার ইমান কিন্তু নাই, কি কথা ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে খাঁটি মোমেন হওয়ার তৌফিক দান করুন। আমাদের দায়িত্ব বলিয়া যাওয়া, মানা না মানার দায়িত্ব আপনাদের, আমাদের দায়িত্ব কি? মানা না মানার দায়িত্ব আপনাদের, আর বোঝার পরে জানার পরে যদি চুপ থাকি, আর সাকে তো আনে হককে শয়তানুল আখরস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হক কথা বোঝার পরে জানার পরে যে চুপ থাকবে ওটা হলো গঙ্গা শয়তান। কাজে এই কথা আলোচনা করলে অনেকে যারা দলের সাথে সম্পৃক্ত আছেন বেজার হইতে পারেন, মনে কষ্ট পাইতে পারেন। বাবা, আপনাকে কষ্ট দেওয়ার উদ্দেশ্যে বলি নাই, আমাদের দায়িত্ব বলা, মানা না মানার দায়িত্ব আপনার। এই সেকুলার দেশে আপনি যদি অর্ধুলঙ্ঘও চলেন, আপনাকে শাস্তি দেওয়ার বিধান আমাদের কাছে নাই, কি কথা ঠিক না? কাজে সেকুলার দেশে আমাদের দায়িত্ব হলো কোনটা শরিয়াত সম্মত আর কোনটা শরিয়াত বিরোধী এটা জানাইয়ে দেওয়া, মানা না মানার দায়িত্ব কার? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। তো ভাইরে, আগে ইমান ঠিক করা লাগবে, আমল কি করছেন আমি জানি না। বর্তমান জমানায় আমরা আমলের ফজিলত সম্পর্কে আলোচনা শুনি, এই আমল করো ওই সোয়াব, ওই আমল করো ওই সোয়াব, পাহাড় পরিমাণ সোয়াব, আসমান জমিন বরাবর সোয়াব, 2 কিরাত সোয়াব, অহুত পাহাড়ের সমান সোয়াব, এত সোয়াব রাখবেন কই? ইমানের দি তলা ফুটা, হ্যাঁ, বর্তমানে মুসলমানের ইমানই তো ঠিক নেই, তা সোয়াব দিয়ে করবেন কি মিয়া? আগে নাম, আগে ইমান ঠিক করেন, তারপরে নামাজ পড়েন। ইমান ছাড়া কোনো এবাদতের মূল্য নাই বাবা, সারা জীবন সুন্নাত তরিকা অনুযায়ী চলছেন, সারা জীবন মসজিদে তাহাজ্জুদ পড়ছেন, ইবলিসের চেয়েও বেশি এবাদত করছেন, কিন্তু ইমানের তলা ফুটা আপনার এবাদত কোনো কাজে লাগবে না। কাজে আগে ইমান ঠিক করেন। 3 জিনিসের সমন্বয় ইমান, কয় জিনিস? জোরে কন, মুখস্থ করেন, কয় জিনিস? ইকরার বিল লিসান, তাসদিক বিল জানান, আমাল বিল আরকান। ভাই, কথা বলার পর এখনো কোন কোন করতেছে আপনারা? কমাইতে বলি কমাইতেই তো পারতেছেন না, ঘটনাটা কি? কোনো পূর্তিধ্বনি যেন না হয় আর কোন কোন না করে। মুখে স্বীকার করা, অন্তরে কাজে কর্মে আমলে আব্রাহাম লিঙ্কনের আদর্শ বাস্তবায়ন করা, আমেরিকার আদর্শ বাস্তবায়ন করা, সক্রেটিসের আদর্শ, লেলিনের আদর্শ না, আল্লাহ এবং আল্লাহ রসুলের আদর্শ? আপনি মুখে স্বীকার করলেন, অন্তরে বিশ্বাস করলেন, আর কাজে কর্মে কুফুরি আদর্শ বাস্তবায়নের চেষ্টা করলেন, বিপর্দার আদর্শ বাস্তবায়নের চেষ্টা করলেন, মদের আদর্শ বাস্তবায়নের চেষ্টা করলেন, কুফুরি আদর্শ বাস্তবায়নের চেষ্টা করলেন, আপনার কাছে আপনি প্রশ্ন করেন তো আপনার ইমান ঠিক আছে কিনা? হ্যাঁ,
কাজী বাবা পায়ে হাত দিয়ে বলিয়ে গেলাম, আমল কি করছেন, কতটুক করছেন? এর চেয়ে সবচেয়ে বড় দামি জিনিস হলো ঈমান। আগে ঈমান ঠিক করেন। মুসলমান মসজিদে যায়, দল করে কাফেরের দল, রাশিয়ার দল, আমেরিকার দল। আচ্ছা, আপনার মসজিদে যাওয়ার অর্থটা কি, লাভটা কি? কোনো লাভ আছে? জোরে কোন? মুসলমানের দলই বে ইসলাম। মুসলমানের দল কি? ইসলাম। জোরে কোন? ইসলাম। ইসলামের বাইরে মুসলমানের দল হইতে পারে? না। পারে? না। আপনার বাংলাদেশে অনেক ইসলামী আদর্শের দল আছে, যেটা ভালো লাগে সেইটা করেন। সরমনের আদর্শ ভালো লাগে না, বাদ দেন সরমনাই, সরমনাই তো আমার দরকার না। আমার দরকার হলে মোমেনই কবরে যাওয়া। যেইটা ভালো লাগে সেইটা করেন, কিন্তু মুসলমানের দল ইসলামের বাইরে হইতে পারবে? না। জোরে বলেন, পারবে? না। কাজী বাবা করার জন্য অনুরোধ করিয়ে গেলাম, আমার উপর রাগ হইয়েন না। অনেকে মনে করে হুজুরে আইছে একটু ফজিলতের বয়ান করবে, এই আমল করলে ওই সোয়াব ওই ফজিলত, আমরা শুনিয়া সুন্দর বাড়ি যাবো, হাসতে হাসতে কেসটা কাহিনী কইয়ে দেবে। এ আবার কোন আলোচনা শুরু করলে? ভাইরা, কোন কথায় সবাই খুশি হইবে বর্তমান জমানায় খুব ভালো করিয়া জানি। যেই মসজিদের সভাপতি সব সুদ খায়, সেই মসজিদে সুদের বয়ান না করলে যে খুব আরামে থাকা যায়, কি কথা ঠিক না? যেই মসজিদের সেক্রেটারি মাইয়া বেপর দেয় কলেজে যায়, সেই মসজিদের পর্দার ওয়াজ করলে চাকরি থাকে না, ভালো করিয়া জানি, কি কথা ঠিক না? কিন্তু হক কথা চুপাইয়ে রাখা যাবে? জোরে কোন? কি আলোচনা করলে, কোন গল্প বললে সবাই খুশি হইবেন খুব ভালো করে বুঝি। কিন্তু শয়তানুল আখরস, হক কথা জানার পরে চুপ থাকলে ওই রইল গঙ্গা শয়তান। আপনারা আমার উপরে রাগ হইতে পারেন, বেজার হইতে পারেন, আমারে গালি দিতে পারেন, কিন্তু হক কথা গোপন রাখা যাবে না। এরপরেও বলছি, যদি আমার কথাগুলা বানানো শরিয়াত বিরোধী কোরআন হাদিস বিরোধী হইয়া থাকে, আমার ব্যক্তিগত বানানো কথা হইয়া থাকে, এই মাহফিলের পরে সবাই মিলে আমাকে জুতা মারিয়েন, থুথু মারিয়েন, আমাকে পিসমুড়া বান্দিয়া বাজারে বাজারে ঘুরাইয়েন, আমার কোনো দাবি নাই। আর যদি এই কথাগুলো আমার আল্লাহ এবং আল্লাহর রসুলের মর্জি অনুযায়ী বলিয়া থাকি, কোরআন হাদিস অনুযায়ী শরিয়াত অনুযায়ী বলিয়া থাকি, পায়ে হাত দিয়াও বলিয়া গেলাম, বাবা এখনো সময় আছে ফেরো, কারণ কার কখন মৌয়াদের সময় হইয়া যায়। আজরাইল কিন্তু প্রত্যেকের বিছানে হাত পাইতে দারোগার মতো সব সময় ঘুরতে আছে, হুকুম হওয়ার সঙ্গে সঙ্গে যখন খপ করিয়া থাপাটা মারবে, এক সেকেন্ড সময় পাওয়া যাবে না। আর কিন্তু কোনো ডাক্তার কবিরা যে কাজ হবে না। কাজী বাবা, যারা বাইরা মরবেন, কবরে যাইবেন, যারা আখেরাতকে বিশ্বাস করছেন, বাবা পায়ে হাত দিয়েও বলিয়া গেলাম, ইমানটা ঠিক করে মলার কবরে যাইও, কারণ কবরে কোনো চালাকি বুদ্ধিমানি, কোনো সার্টিফিকেট, কোনো বাইরা দলের পরিচয় চলবে না। এমপিগিরি, মন্ত্রীগিরি, মুফতিগিরি, মহাদ্দেশগিরি, পীরগিরি, মুরিদগিরি, চক্ষু বোঝার সঙ্গে সঙ্গেই সব শেষ হয়ে যাইবে। বাবা বাদশার জন্য কাপড় হবে তিনটা, ফকিরের জন্য কাপড় হবে তিনটা, পীরের জন্য বাইরে কবর হবে সাড়ে তিন হাত, মুরিদের জন্য কবর হবে সাড়ে তিন হাত, পীরের জন্য প্রশ্ন তিনটা, মুরিদের জন্য প্রশ্ন তিনটা, কবরে কিন্তু আর কোনো পরিচয় কাজ হবে না। ইমান আমল ছাড়া কোনো চালাকি চলবে না। কাজী ভাইরা, যারা যাদের ইমানের ভিতরে এখনো ত্রুটি আছে, পায়ে হাত দিয়েও বলিয়ে গেলাম, ইমানটা আগে ঠিক করেন, আগে স্বচ্ছ একটা ইমান ভিতরে আনেন, তারপরে যতটুকু আমল করবেন ততটুকুই জমা হবে। আর খোদা নাকাস্তা টুডাফাড়া ভাঙ্গা চুরা ইমানের ভিতরে যত এবাদত জমা করেন, বাবা ইবলিসের মতো কোনো এবাদত কিন্তু জমা থাকবে না, কথা ঠিক না বেঠি? তবে ভাইরা, বুঝি নাই না বুঝিয়া করছি, শয়তানের ধোকায় পড়িয়া করছি, দলের মহাব্বাতে, দুনিয়ার মহাব্বাতে, ক্ষমতার মহাব্বাতে করছি, তওবা করো, তওবার দরজা খোলা। যদি তওবার মতো তওবা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করছেন, আমিও তোদেরকে মাফ করিয়া দেব। জোরে কোন? সুবহানাল্লাহ। আমার মাওলা বড় দয়ার মাওলা, আমার মাওলা বড় মায়ার মাওলা।
পাহাড় পরিমাণ গুনাহ করছি, যদি মাওলার দরবারে মাথা ঝুকানোর মতো ঝুঁকাইতে পারি, তওবার মতো তওবা করতে পারি, বাবা হ্যাঁ আত্মা এবং আলা জাম্বে কামাল্লা জাম্বালা হু, যেই ব্যক্তি গুনার থেকে তওবা করলো, খাস তওবা করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাকে এমনভাবে মাফ করিয়া দেন সে যেন কোনোদিন গুনাই করে নাই। জোরে কন সুবহানাল্লাহ। মান জানি মান তাগাররাবা ইলাইয়া তালাকতাইতাহু মিন বাইত, আমার মাওলা বলেন যখন কোনো বান্দাবান্দি ভাঙ্গা দেল নিয়া মাথা নত করিয়া আমার দরবারে উপস্থিত হইয়া যায়, আমি মাদের জায়গায় থাকতে পারি না, তালাকতাইতাহু মিন বাইত, ওই বান্দাবান্দির কাছে যাইয়া রহমাতের কোলে না লইয়া আমি পারি না। বাবা আমার মাওলার দয়ার কথা কি বলবো। বনি ইসরাইলের ভিতরে একটা ঘটনা, এক যুবক ছিল মুসা আলাইহিস সালামের জবানায়, ওই যুবক ছিল অত্যন্ত নিকৃষ্ট খারাপ, এমন কোনো অপরাধ এমন কোনো খারাপ কাজ নাই যে ওই ছেলে করতো না। ওই ছেলে একবার ভাইরা যখন তাকে শহর থেকে সবাই তাড়াইয়া দিয়েছে, এই ছেলে শহরে থাকলে আমাদের ছেলে পান সব নষ্ট করিয়া ফেলাইবে, সমাজ নষ্ট করিয়া ফেলাইবে, তাকে দেশ থেকে সবাই মিলে তাড়াইয়া দিয়েছে, জঙ্গলের ভিতরে একা একা বসবাস করতেছে, এক সময় অসুস্থ হইয়া তার ভিতরে মৌয়াতের ভয় ভিতরে চলিয়া আসছে, ডাইনে তাকায় বামে তাকায় চতুর্দিকে সাহায্য তালাশ করে, দেখে না কোথাও কোনো সাহায্য পাওয়ার আশা নাই, শুধু জঙ্গল আর মরুভূমি, সব দিক থেকে নৈরাশ হইয়া আমার মালিকের দিকে তাকাইছে। আমার মাওলার দিকে তাকাইয়া দুই ফোঁটা চোখের পানি ছাড়িয়া যুবক কান্দে আর বলে, মালি দুনিয়ার মানুষ আমাকে লাথি মারিয়া তাড়াইয়া দিয়েছে, এমনকি বাবা মা পর্যন্ত আমার খবর নিতে আসে না, মালিক তোমার ব্যাপারে শুনছি তোমার দরবার নাকি তাড়াইয়া দেওয়ার দরবার না, তোমার দরজা নাকি বন্ধ করতে জানো না, সব সময় আমাদের জন্য খোলা, মালিক তুমি নাকি মা বাবার চেয়ে আমাদেরকে হাজার গুণ বেশি ভালোবাসো, মালিক আমাকে মাফ করলে যদি তোমার বাদশাহী কমিয়া যায় মাফ করার দরকার নাই, আমাকে আজাব দিলে যদি তোমার ক্ষমতা বাড়িয়া যায় আমারে আরো আজাব দাও, কোনো দাবি নাই, আর যদি আমার মতো আপনার নালায়েককে মাফ করলে তোমার বাদশাহী কমিয়া না যায়, আমাকে কষ্ট না দিলে যদি তোমার কোনো ক্ষতি না হয়, মালিকেরে এই নালায়েকেরে তুমি মাফ করিয়া দাও, আমারে তুমি মাফ করিয়া দাও। ভাইরা তওবার মতো তওবা করছে, অন্তর থেকে তওবা করছে যুবক, এক সময় দুনিয়ার থেকে যখন বিদায় হইয়া গেছে, মূসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, এ নবী মূসা তাড়াতাড়ি জঙ্গলে যাও, আমার এক দোস্ত মারা গেছে তার জানাজা পড়া লাগবে, এবং শহরের ভিতরে এলান করিয়া দাও এই জানাজায় যে শরীক হইবে তারেও মাফ করিয়া দেব। আল্লাহ আমাদেরকে তুমি মাফ করিয়া দাও। মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন এলান করিয়া দিলেন, সমস্ত মানুষ জঙ্গলের দিকে ছুটছে, পাল্লা শুরু হইছে কার আগে কে যাইবে, যাইয়া দেখে তো সেই যুবক যাকে আমরা শহর থেকে তাড়াইয়া দিয়েছিলাম অত্যন্ত নিকৃষ্ট আল্লাহর একটা দুশ্মন। শহরবাসী বলে, ও নবী মূসা আপনি কি বললেন আর আমরা সে কি দেখলাম, এ তো অত্যন্ত খারাপ ছেলে, এর জানাজা পড়লে আবার গুনাহ কিভাবে মাফ হবে। মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম মুশকিলে পড়িয়া মালিকের কাছে দরখাস্ত করেছেন, মালিক তুমি কি বলছো আমি তো সেই কথাই জনগণকে শুনাইছি, এখন প্রশ্নের উত্তর তো আমার জানা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ নবী মূসা ও আমার দুশ্মন ছিল, ঘটনা সত্য, শহরবাসী মিথ্যা কথা বলে নাই, কিন্তু যখন মুসিবতগ্রস্ত হইয়া ফাইয়ারা ইয়ুমনাহু ফালাম ইয়ারাহু করিবা ওয়ালা বাইদা,
ডাইনে তাকায় সাহায্য তালাশ করে, দেখে না আমি মাওলা সারা দারে কাছে কোনো সাহায্যের আশা নাই। ফাইয়ারা ইউসরাহু ফামা রাহু করিবা ওয়ালা বাইদা, ও বাম দিকেও তাকাইয়া যখন দেখে আমি মাওলা সারার দারে কাছে কেউ নাই, সব দিক থেকে নৈরাশাইয়া যখন আমার বান্দা আমার দরবারই ফিরি আসছে, ও নবী মূসা মান জানি মান তাগাররাবা ইলাইয়া তালাক্তাইতাহু মিন বাইদ, জব কই বান্দা বান্দি মেরি তরফ আতা হায় শেকাস্তা দিল আতা হায় টুটা হুয়া দিল আতা হায়, জব ঘাবরা কর চারি তরফ মায়ুসি কা সমন্দর দেখতা হায়, আসমান উস পর টুট সা নজর আতা হায় জমিন উস পর তঙ্গ হো জাতা হায়, চারি তরফ কে দরওয়াজে জব উস পর বন্ধ হো জাতা হায়, মেরি দরওয়াজা কবি বন্ধ নেই হোতা, সবাই যখন দরজা বন্ধ করে আমার দরজা তখনও খোলা, আমি মাওলা দরজা বন্ধ করতে জানি না, আমি তওবা করনে ওয়ালা বান্দা বান্দিরে খালি হাতে ফিরাইতে পারি না। সবাই বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, এ নবী মূসা আরো জানিয়ে রাখো, ও তো তঙ্গি দেলওয়ালা ছিল, ছোট দেলওয়ালা, শুধু নিজের জন্য ক্ষমা চাইছে, ওর ক্ষমা চাওয়ার পদ্ধতিটা আমার কাছে এত ভালো লাগছে, ওর কান্নাকাটি আমি মাওলার আড়ষ্টারে এমন গরম বানাইয়া বলাইছে, ওই মুহূর্তে যদি একবারও বলতো আল্লাহ দুনিয়ার সবাইরেও মাফ করিয়া না, আমি মাওলা দুনিয়ার সবাইকে ওই মুহূর্তে মাফ না করিয়া পারতাম না। ও নবী মূসা আমি বড় দয়ার মাওলা। কাজী বাবা আমার মালিকের কথা কি বলবো, বুঝাইয়া বলার ক্ষমতা আমার নাই, আমার মাওলার দয়া বাইরা পিপিলিকার দ্বারা কোনোদিন পাহাড়ের পরিচয় দেওয়া সম্ভব না, আমার মতো নিকৃষ্ট গোলামের দ্বারা মালিকের পরিচয় দেওয়া কোনোদিন সম্ভব না, আমার মাওলা তো মাওলা, আমার মাওলা যেমন বড় তার রহমাতও সেই রকম বড়, আমার মাওলা যেমন বড় তার জান্নাতও সেই রকম বড়, আমার মাওলা যেমন বড় তার জাহান্নামও সেই রকম বড়, আমার মাওলার দয়াও যেমন বড় রাগও সেরকম বড়, আমার মাওলার রহমাতও সেরকম বড় আজাবও সেরকম বড়, আমার মাওলা সব বড় সব বড়। কিন্তু শেষ পর্যন্ত আমার মাওলা আমার মাওলায় বলেন, সাবাকাত আলা রহমাতি, আমার রহমাত গজবের চেয়ে বেশি প্রাধান্য পাইয়ে গেছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ আমার মাওলার রহমাত তার রাগের চেয়ে গজবের চেয়ে অনেক বড়। কাজী ভাইরা ভুল করছি, অন্যায় করছি, বুঝি নাই না বুঝিয়া করছি, দুনিয়ার ফেরে বেপরিয়া এই মাত্র কয়েকদিনের ভুল জিন্দেগানি মিথ্যা জিন্দেগানির পিছনে পড়িয়া আল্লাহ হারামকে হারাম মনে করি না ভাইরা, পরের মাল ঠগাইয়া খাওয়াকে কোনো ভাইরা বায়েব মনে করি না, আইল ঠেলিয়া খাওয়াকে ভাই আমার আরেক ভাইকে কষ্ট দেওয়াকে কিছু মনে করি না। বাবা খুব সাবধান, সময় কিন্তু একেবারে কম একেবারে কম, এই মাহফিল থেকে বাড়ি পর্যন্ত যাইতে পারবো কিনা বলার ক্ষমতা কোনো মানুষের নাই, এই রাত্রটা আপনার আমার উপর থেকে যায় না না যায় এ কথা বলার ক্ষমতাও কোনো মানুষের নাই, মৌয়াতের এক সেকেন্ডের কোনো ভরসা নাই বাবা আল্লাহ। আর বর্তমানে তো যে করোনা মহামারী শুরু হয়েছে জানি না কারে কখন ধরিয়া বসে, বাবা যমুনা গ্রুপের মালিক মৃত্যুর আগে বলতেছে আমার হাজার হাজার কোটি টাকা, আমার এত সম্পদ এত লোক এত আত্মীয় স্বজন, আজকে আমার পাশে একটা মানুষও নাই, আমি এত অসহায়, ডাক্তার সাহেব আমার সমস্ত সম্পদ দিয়ে দেব, আমাকে একটু শ্বাস করার ব্যবস্থা করিয়ে দেব, আমার সমস্ত সম্পদ দিয়ে দেব, আমাকে একটু শ্বাসটা নেওয়ার ব্যবস্থা করিয়ে দেন আল্লাহ। কাজী বাবা
খুব সাবধান, ঈমান আমল দুরুস্ত না করিয়া কিন্তু কবরে যাওয়া যাবে না। কাজী যারা এখানে আসছেন, হাতে পায়ে ধরিয়া বলিয়া গেলাম, ঈমান আমল দুরুস্ত করেন, খাঁটি মোমেন হইয়া মাওলার কবরে রওনা করেন, না বুঝিয়া আন্দাজি ওলামায়ে কেরামদের বিরুদ্ধে বলিয়েন না, এক ভাই অপর ভাইকে গালি দিয়েন না, মুসলমান আরেক মুসলমানের বিরুদ্ধে কুৎসা করিয়েন না, তোহমাত দিয়েন না। বাবা, তোহমাত যে কত বড় খারাপ জিনিস, সমস্ত আমল ধ্বংস হইয়া যায়, জোরে কর নাউজুবিল্লাহ। হিংসা আমাদের অন্তর্ভরা, হিংসা যার ভিতরে থাকবে, হিংসা এমন খারাপ জিনিস, যেমন একটা ছোট্ট আগুন বড় একটা স্তূপ লাকড়িকে জ্বালাইয়া পড়াইয়া সারখার করিয়া দেয়, যার ভিতরে সামান্য পরিমাণে হিংসা থাকবে তার সমস্ত নেকিগুলো এভাবে ধ্বংস করিয়া ফেলাইবে। আজকে অনেক আলেমদের ভিতরে হিংসা দেখা যায়। বাবা, তুমি আসলে আলেম নামের জালেম কথা ঠিক না বেঠি? জোরে কর ঠিক না বেঠি? তুমি আসলে আসল অর্থে আলেম হইতে পারো না, আলেমের ভিতরে হিংসা থাকতে পারে না। জি, আমার মাওলার দিকে, আমার নবীর দিকে মানুষকে ডাকবে, তাকে সহযোগিতা করো, তার সহযোগিতা করতে পারো না, অন্তত চুপ থাকো, বিরোধিতা করিও না, কথা ঠিক না বেঠি? জোরে কর ঠিক না বেঠি? বিরোধিতা করিও না বাবা, ইমানের ভিতরেই খলল চলে আসবে। বাবা, বিরোধিতা ভালো কাজ যারা করে তাদের বিরোধিতা করা, ভালো কাজের বিরোধিতা করা কথা ঠিক না বেঠি? জোরে কর ঠিক না বেঠি? তুমি কি কার বিরোধিতা করতেছো, কার বিরুদ্ধে কুৎসা কইতেছো, কার বিরুদ্ধে গিবাত শেখায়ত করতেছো, সে তো মাওলার দিকে মানুষকে ডাকতেছে, কথা ঠিক না বেঠি? তুমি যদি তার বিরোধিতা করো, আমার মাওলার বিরোধিতা করা হবে বাবা। কাজে খুব সাবধান, ইমান আমল দুরুস্ত করেন, খাঁটি মোমেন হইয়া মাওলার কবরে রওনা করেন, প্রত্যেকে প্রত্যেকের জন্য খাস দলে দোয়া করেন। যেই ফেতনার জবানা আসছে, ইমান মজবুত রাখা বড় কঠিন, একমাত্র আমার মাওলার খাস মেহরবানি ছাড়া বাবা ইমানের উপরে মজবুত থাকা বড় কঠিন। এই জন্য বেশি বেশি মাওলার দরবারে দোয়া করা দরকার, বেশি বেশি তাহাজ্জুদের ভিতরে চোখের পানি ফেলাইয়া মাওলার সাহায্য কামনা করা দরকার। বড় ফেতনা চলতেছে, প্রত্যেকে প্রত্যেকের জন্য একটু অন্তর দিয়া দোয়া করেন, আমার জন্য দোয়া করেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহুম্মা আমিন। আল্লাহ, কি বলছি কি বুঝাইছি তোমার বান্দা বান্দিরা কি বুঝছে জানি না। বাবুদরে, যেইভাবে বয়ান করা দরকার সেইভাবে বয়ান করার যোগ্যতা আমার নাই, যেই কথা বলা দরকার সেই কথা বলার এলেম আমার নাই, কিন্তু তোমার বান্দারা তো আশা করি আসছে। আল্লাহ, আমার নালাইকির কারণে তোমার বান্দাদেরকে মাহরুম করিও না, একজন কেউ খালি হাতে ফিরাইয়া দিও না। বাইরা দুই বেড়া চোখের পানি ছাড়িয়া নিজের গুনার কথা মনে করিয়া মালিকের দরবারে একটু ভালো করিয়া কান্দে না, মাফ চান। যদি কান্না না আসে, কান্নার জন্য চেষ্টা করেন, ভান ধরেন, বাহানা করেন। হাদিসের ভিতরে আসছি, বুকু বুকু ইল্লাম তাবকু ফাতাবাকু, তোমরা কান্দো কান্দো, কান্না না আসলে কান্নার ভান ধরো, মুখটারে ভাঙ্গিয়া সরিয়া মাথা ডারে নত করিয়া কান্নার জন্য চেষ্টা করো, বাহানা করো, দেখবা এক সময় আল্লাহর ফজলে চোখে পানি চলিয়ে আসবে। আমার মাওলা সমুদ্রের পানি চায় না, আমার মাওলা জমজমের পানিও চায় না, আমার মাওলা বান্দার চোখের পানি চায়, বড় পছন্দ করে, চোখের পানি বড় দামি। চোখে পানি হলো বান্দা বান্দিকে মাওলার জাহান্নামে জ্বালানো যাবে না। মাওলা, একটু ময়দানের দিকে চাইয়া দেখো, তোমার বান্দারা কে কি বলে একটু শোনো। ইন্নাহু আলিমুম বিজাতি সুদুর, তুমি তো কলবের খবরও জানো, কার কলবে কি ব্যথা আছে শোনো, কে কি বলে একটু শোনো।
বড় গুনাহ করছি, অন্যায় করছি, ভুল করছি, বুঝিয়ে না বুঝিয়ে করছি, মাফ করিয়া দাও মালিক, ক্ষমা করিয়া দাও। একটা মানুষকে এখান থেকে খালি হাতে ফিরাইয়া দিও না, খালি হাতে যদি ফিরাইয়া দেবা, এখানে কেন আনছো, এই ময়দানে কেন বসাই রাখছো, যখন নিয়ে আসছো ফিরাইয়া দিও না, দিও না, দিও না, একটা মানুষকেও ফিরাইয়া দিও না। দূর দূরান্তে পর্দার আড়ালে আমার যত মা বোনরা আমাদের সাথে শরিক হইছে, দোকানপাটে যে যেখানেই দোয়ায় শরিক হইল, আল্লাহ সকল তোমার খাস রহমত নাজিল করো মাওলা। আল্লাহ, সারা দুনিয়ায় মুসলমান ধ্বংস করার ষড়যন্ত্র চলতে আছে, ইসলাম এবং মুসলমানের বিরুদ্ধে সূক্ষ্ম ষড়যন্ত্র চলতে আছে, মুসলমান দিয়া মুসলমান ধ্বংস করার সূক্ষ্ম পায়তারা চলতে আছে, আমরা বুঝি না, বোঝার তৌফিক দিয়া দাও। সমস্ত মুসলমানদেরকে বিনা শর্তে ইসলামের পতাকা তলে সমাবেত হওয়ার তৌফিক দিয়া দাও। প্রত্যেকটা মুসলমান মুসলমানকে ভালোবাসার আল্লাহ অন্তর তৈয়ার করিয়া দাও। সমস্ত মুসলমানদেরকে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকুর উপর আমল করার তৌফিক দিয়া দাও। আল্লাহ, আমাদের প্ল্যাটফর্ম আলাদা হইতে পারে, দরবার আলাদা হইতে পারে, মাদ্রাসা আলাদা হইতে পারে, আমাদের অন্তরগুলো এক করিয়া দাও, অন্তরগুলো এক করিয়া দাও। আমরা সবাই তোমার গোলাম হইতে চাই, প্রত্যেকটা মুসলমানের অন্তরকে এক করিয়া দাও, মুসলমানদেরকে ইসলামের পক্ষে কাজ করার তৌফিক দিয়া দাও। কাফের মোশেক বেঈমান নাফরমানদেরকে তুমি আল্লাহ হেদায়েত করো, নয় তো ধ্বংস করিয়া দাও। আল্লাহ, তোমার হাবিবের বিরুদ্ধে ব্যঙ্গচিত্র করিয়া তাকে চরিত্রহীন বানানোর ষড়যন্ত্র চলতে আছে, আমাদের কলিজার টুকরা নবীকে চরিত্রহীন বলিয়া যখন গালি দেয়, কলিজার ভিতরে রক্তকরণ হয়। তোমার হাবিবকে যখন সন্ত্রাসী বলে